হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার একটা নতুন ব্লগে অনেক অনেক ওয়েলকাম। তো এখন বাজছে ভোর 4টে আর আমি উঠে পড়েছি, কারণ আমরা বেরোবো। তো কোথায় যাব বলে দিচ্ছি তোমাদেরকে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলিনি, কিন্তু এবারে বলে দিচ্ছি। আমরা যাচ্ছি তারাপীঠ। তো এখন বাজছে ভোর 4টে আর আমরা জলদি বেরোবো। তো চলো রেডি হয়ে নিই, ততক্ষণ দেখতে থাকো। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। আমরা এবার বেরোবো, কারণ আমাদেরকে ট্রেন ধরতে হবে। তো ট্রেনটা আছে 6:20-তে। আমাদের এখান থেকে যেতেও একটু টাইম লাগে। তো এই যে আমরা পৌঁছে গেছি, স্টেশনে বসে আছি ট্রেনে। আমরা এখন বসে আছি কুমারডুবি স্টেশনে। তো এখন ট্রেনের টাইম প্রায় হয়ে এসেছে, এবার ট্রেন ঢুকে যাবে স্টেশনে। তো আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই ভিডিওটা তোমাদের জন্য অনেকটা ইনফরমেটিভ হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন আসানসোল স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন জার্নিটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ফোনের ব্যাটারিও কম আছে আর জানি না কোথায় কি চার্জ দেব। তো আসানসোল থেকে আমরা এখন যাচ্ছি বর্ধমান। তো বর্ধমানের ট্রেনে আমরা উঠে পড়েছি আর সিটও পেয়ে গেছি, কপাল ভালো ছিল তাই। তো এই যে দেখতে পাচ্ছ আমরা বসে আছি, ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা এখন বর্ধমানও পৌঁছে গেছি। তো বর্ধমান আসানসোল থেকে বর্ধমান বেশি টাইম লাগে না, তাও 2.5 ঘন্টার মতন মনে হয় লেগেছিলো। আমি ভুলে গেছি কতটা সময় লেগেছিল, কিন্তু এখানে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল ট্রেনের জন্য, খুব বেশি না। তো এই যে আমরা ট্রেন পেয়ে গেছি। বর্ধমান থেকে রামপুরহাট যাব আমরা। তো রাস্তাটা এতটাই ভালো লাগছিল, চারিদিকে দেখো কত ক্ষেত, ধানের ক্ষেত। আর যতদূর নজর যাচ্ছে ততদূর দেখো শুধু ক্ষেত আর ক্ষেত, এতটাই ভালো লাগছিল। আর এখান থেকে কিন্তু আমরা সিট পাইনি, আমরা পুরোটা দাঁড়িয়েই গেছি। 3 ঘন্টার মতন সময় লেগেছিল, ততটা জার্নি আমরা দাঁড়াই দাঁড়াই গেছি। তো দেখো কি সুন্দর ক্ষেতগুলো লাগছে, ধানগুলো কেটে দিয়েছে তাই হলুদ লাগছে। এই যে দাঁড়িয়ে আছি আমরা, আর এখানে একজন গান করছিল, খুব ভালো লাগছিল গানটা শুনে। তোমাদেরকে ওটা শোনাতে পারবো না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে তার জন্য। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানে দেখো আরেকটা দাঁড়িয়েছিল, কি বলে, বাউল গান করে উনি, তো এখানেই ছিল। আর ওইদিকে একটা দাদা গান করছিল, তো আমরা গানও শুনছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইমটা পেরিয়ে গেছে। আর এই যে আমরা ঢুকে গেছি, ভারত সেবাশ্রমে ছিলাম আমরা। তো এই যে দেখে নাও ভারত সেবাশ্রমটাও। এখানে কিন্তু কম খরচের মধ্যে খুব ভালোভাবে থাকতে পারো, আর এখানে পুরো সেফটি আছে, কারো কোনো ভয় নেই। আর অনেকগুলো রুম আছে। আমরা অ্যাটাচ বাথরুম পায়খানা ছিল আমাদের রুমে, তো নিয়েছিল 200 টাকা। তো এখানে অনেক কমে রুম পেয়ে যাবে, অনেক সেফটি। তো চলো আমরা এবার সাইট সিন ঘুরবো। আমরা ওখানে 1:30টার মধ্যে পৌঁছে গেছিলাম, আর সাইট সিন দেখার জন্য আমরা 3টের সময় বেরিয়ে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছি আমরা বেরিয়ে পড়েছি, আমরা টোটোর মধ্যে আছি। আর এখানে খুব ভালো লাগছিল, ফার্স্ট টাইম আমরা দুজন একাই এসেছি, একটু ভয়ও ছিল কিন্তু এক্সাইটমেন্টও অনেক বেশি ছিল। তো এই যে দেখতে পাচ্ছ টোটোতে করে আমরা যাচ্ছি, আর ফার্স্ট ডেস্টিনেশনে আমরা পৌঁছেও গেছি। এই যে জায়গাগুলোর নাম কিন্তু আমি ভুলে গেছি, ঠিক আছে, তাও যেটা যেটা মনে থাকবে সেটা আমি বলে দেবো। এখানে একটা জগন্নাথ মন্দিরও ছিল, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে দেখে নাও মন্দিরটা, এখানেও রাধাকৃষ্ণের মূর্তি ছিল, আর ভিতরটা খুবই সুন্দর, দেখলে মন ভরে যাবে। মন্দিরগুলো প্রত্যেকটাই খুব ভালো ছিল, আর টোটো দাদাও খুব ভালো ছিল, আমাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর নেক্সট ডেস্টিনেশনেও আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে ইস্কন মন্দির, তারাপীঠের ইস্কন মন্দির এটা। তো এই যে ভিতরে কিন্তু কোথাও ছবি তুলতে দিচ্ছিল না, ছবি তোলা সব জায়গায় বারণ, শুধু বাইরের গুলো ফটো তুলতে, ছবি ভিডিও করতে দিচ্ছিল। তো আমরা বাইরেই যে দেখো এখানে অনেক ফটোও তুলেছি আর তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। বাইরেটাই আমি শেয়ার করতে পেরেছি, ভিতরটা আমি দেখাতে তোমাদেরকে পারিনি। তো এই যে মন্দিরগুলো কিন্তু প্রত্যেকটা খুবই ভালো, তোমরা আসবে তো নিশ্চয়ই এই জায়গাগুলো দেখবে। এই যে, আর তোমরা যে সাইট সিন দেখার জন্য টোটো ধরো করবে, তো ওনারা বেশি বলবে, 350-400 টাকা বলবে। তো তোমরা একটু বার্গেনিং করে নিও, ওখানে 250-300-তে তোমাদেরকে প্রত্যেকটা জায়গায় ঘুরিয়ে দেবে, সঙ্গে বামাখ্যাপার বাড়িও ঘুরিয়ে দেখাবে তোমাদেরকে। তো
তো সব মিলিয়ে আমাদের 250 না 300 নিয়েছিল, এরকমই কিছু নিয়েছিল। আমি এখন ঠিক ভুলে গেছি, কারণ অনেক দিন পর আমি এডিটিং করছি, তাই আমি ওগুলো ভুলে গেছি। কিন্তু হ্যাঁ, 250 থেকে 300 নেবে, এর বেশি নেবে না। তো তোমরা একটু দেখে শুনে ভালো করে বার্গেনিং করে নেবে, কারণ ওনারা একটু বেশি বলে, কারণ সবাই বার্গেনিং করে, তো তার জন্য ওনারা একটু বেশি করে বলেন। তো সে তোমাদেরকে ঠিক হিসাব মতন করে নিতে হবে। তো আমাদেরকে 250 না 300 টাকাতে পুরো বামাখ্যাপার বাড়ি আর বাকি 6টা মন্দির আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিল। আর দাদারা খুবই ভালো ছিল, প্রত্যেকটা জায়গাতে বলে দিয়েছিল যে কোথায় কি মানে কি হয়েছে কোথায়, সেগুলো আমাদেরকে সব ডিটেলসে বলে দিয়েছিল। আর আমরা এখন ওখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি বামাখ্যাপার বাড়ির উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছ, আর রাস্তাতে খুব সুন্দর লাইট দিয়েছিল, কিন্তু আমার ফোনে অতটা ক্লিয়ার আসেনি। কেন আসেনি আমি বুঝতে পারছি না। এখানে লেখা ছিল আই লাভ তারাপীঠ, এটা খুব ভালো লাগছিল দেখতে। এই যে দেখতে পাচ্ছ, আর এই হনুমান মন্দিরটা দেখো কতটা বড়। হনুমান ঠাকুরটা দেখো অনেকটা বড়। আমি লাইফে ফার্স্ট টাইম আমি এত বড় হনুমান ঠাকুর দেখেছি, ঠিক আছে। সাইড সিনে আমরা মোট 6টা না 7টা মন্দির দেখেছিলাম। তারপরে আমরা যাচ্ছি বামাখ্যাপার বাড়ি দেখতে। তো এই যে পৌঁছে গেছি। এখানেও ভিতরে ভিডিও বা ফটো তোলা বারণ ছিল, তো আমি তোমাদেরকে বাইরেটাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে রাস্তার মধ্যে একটা হনুমানজির মন্দির এসেছিল, তো দেখেইছো নিশ্চয়, খুবই বড় মূর্তিটা ছিল। তো খুব ভালো লাগলো জায়গাগুলো ঘুরে পরে। কাল আমরা সকালবেলায় পুজো দেব, তার জন্য আমরা আজকে বিকেলেই সব কিছু ঘুরে নিয়েছি, সাইট সিনগুলো দেখে নিয়েছি। আর এখানে আমরা মন্দিরেও পৌঁছে গেছি আরতি দেখার জন্য। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আরতি হচ্ছে, এখানে টিভিতে দেখা যাচ্ছে, ভিতরে তো দেখা যাবে না, তাই আমরা বাইরে থেকে দর্শন করলাম। আরতি দেখতেও খুবই ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে এখানে এসে খুব ভালো লেগেছে, যেহেতু প্রথমবার, কিন্তু কোনো কিছু অসুবিধা হয়নি, সব কিছু আমাদের ভালোভাবে পেরিয়ে গেছে। তো এই যে আমরা এখন আরতি দেখে নিজের রুমে চলে যাব খাওয়া দাওয়া করে। তারপরে আমরা সকালে কালকে ভোর 4টের সময় পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়ব। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে গুড নাইট। আর যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা দেখো, এটা ফার্স্ট ভিডিও, সেকেন্ড ভিডিও আসবে, ততক্ষণের জন্য অপেক্ষা করো। আর ততক্ষণের জন্য তোমাদের টাটা।